কবর জসীমউদ্দিন। এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, 30 বছর ভিজাই রেখেছি দুই নয়নের জলে। এতটুকু তারে ঘরে এনেছি নু সোনার মতন মুখ, পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসাই তবু। এখানে ওখানে ঘুরিয়া ফিরিতে ভেবে হইতাম সারা, সারা বাড়ি ভরি এত সোনা মোর ছড়াইয়া দিল কারা। সোনালি ওষার সোনা মুখ তার আমার নয়নে ভরি, লাঙল লইয়া খেতে ছুটিলাম গায়ের পথ ধরি। যাইবার কালে ফিরে ফিরে তারে দেখে লইতাম কত, এ কথা লয়ে ভাবি সব মোরে তামাশা করিত শত। এমনি করিয়া জানি না কখনো জীবনের সাথে মিশে, ছোট খাটো তার হাসি ব্যথা মাঝে হারা হয়ে গেল দিশে। বাপের বাড়ি যাইবার কালে কহিত ধরিয়া পা, আমারে দেখিতে যাইও কিন্তু উজান তলির গাঁ। শাপলার হাটে তোর মোজ বেচি দুপসা করি দেরি, পুতির মালা এক ছড়া নিতে কখনো হতো না দেরি। দের পয়সার তামাক এবং মাজান লইয়া ঘাটে, সন্ধ্যার বেলায় ছুটে যাইতাম শ্বশুর বাড়ির বাটে। হেসোনা হেসোনা শুনো দাদু, সেই তামাক মাজান পেয়ে দাদি যে তোর কত খুশি হতো তা দেখতিস যদি চে। নথ নেড়ে নেড়ে কহিত হাসিয়া, এতদিন পরে এলে পথ পানে চেয়ে আমি যে হেথাই কেঁদে মরি আখি জলে। আমারে ছাড়িয়া এত ব্যথা যার কেমন করিয়া হায়, কবর দেশেতে ঘুমায় রয়েছে নিঝুম নিরালায়। হাত জোর করে দোয়া মাগ দাদু আই খোদা দয়াময়, আমার দাদির তোরেতে যেন গো ভেস্ত নসিব হয়। তারপর এই শূন্য জীবনে যত কাটিয়াছি পাড়ি, যেখানে যাহারে জড়াই ধরেছি সেই চলে গেছে ছাড়ি। শত কাফনের শত কবরের অঙ্ক হৃদয়ে আঁকি, গনিয়া গনিয়া ভুল করে গনি সারা দিন রাত জাগি। এই মোর হাতে কোদাল ধরিয়া কঠিন মাটির তলে গাড়িয়া দিয়াছি কত সোনা মুখ নাওয়াইয়া চোখের জলে। মাটিরে আমি বড় ভালোবাসি মাটিতে লাগায়ে বুক, হাই দাদু গলা গলি ধরি কেঁদে যদি হয় সু। এইখানে তোর বাপ যে ঘুমায় এইখানে তোর মা, কাছিস তুই কি করবি দাদু পরাণ যে মানে না। সেই ফাল্গুনে বাপ তোর সে কহিল আমারে ডাকি, বাজান আমার শরীর আজকে কি যে করে থাকি থাকি। ঘরের মেঝেতে সবটি বিছাই কহিলাম বাছা সব, সেই শুয়া তার শেষ শুয়া হবে তাহা কি জানিত কেউ। গোরের কাফনে সাজায় তাহারে চলিলাম জবে বয়ে, তুমি যে কহিলা বাজানের মোর কোথা যাও দাদু লয়ে। তোমার কথার উত্তর দিতে কথা থেমে গেল মুখে, সারা দুনিয়ার যত ভাষা আছে কেঁদে ফিরে গেল দুঃখে। তোমার বাপের লাঙল জোয়াল দুহাতে জড়ায়ে ধরি, তোমার মাঝে কতই কাঁদিত সারাদিন মান ভরি।
গাছের পাতার সেই বেদনায় বন পথে যেত ঝরে ফাল্গুনি হাওয়া কাঁদিয়া উঠিত শোনো মাঠখানি ভরে পথ দিয়া যেতে গেও পথিকেরা মুছিয়া যাইত চোখ চরণে তাদের কাঁদিয়া উঠিত গাছের পাতার শোক আথালে দুইটি জুয়ান বলদ সারা মাঠ পানে চাহি হাম্বার বেতে বুক ফাটাইত নয়নের জলে নাহি গলাটি তাদের জড়ায় ধরিয়া কাঁদিত তোমার মা চোখের জলের গহীন সাগরে ডুবাই সকল গা উদাসিনী সেই পল্লীবালার নয়নের জল বুঝি কবর দেশেতে আন্ধার ঘরে পথ পেয়েছিল খুঁজি তাই জীবনের প্রথম বেলায় ডাকিয়া নিল সাজ হাইয়া ভাগিনী আপনি পড়িল মরণ বিষের তাজ মরিবার কালে তোরে কাছে ডেকে কহিল বাছারে যাই বড় ব্যথা রল দুনিয়াতে তোর বাবলিতে কেহ নাই দোলাল আমার জাদুরে আমার লক্ষ্মী আমার ওরে কত ব্যথা মোর আমি জানি বাছা ছাড়িয়া যাইতে তোরে ফোটায় ফোটায় দুইটি গণ্ড ভিজাই নয়ন জলে কি জানি আশিস করে গেল তোরে মরণ ব্যথার ছলে ক্ষণ পরে মোরে ডাকিয়া কহিল আমার কবর গায় স্বামীর মাথার মাথাল খানিরে ঝুলাইয়া দিও বাই সেই যে মাথাল পচিয়া গলিয়া মিশেছে মাটির সনে পরাণের ব্যথা মরে না কষে যে কেঁদে উঠে ক্ষণে ক্ষণে জোরমানিকেরা ঘুমায় রয়েছে এইখানে তরু ছাই গাছের শাখারা স্নেহের মায়ায় লুটায় পড়েছে গায় জোনাকি মেয়েরা সারা রাত জাগি জ্বালাইয়া দেয় আলো ঝিঝিরা বাজায় ঘুমের নুপুর কত যেন বেশি ভালো হাত জোর করে দুয়া মাং দাদু রহমান খোদাই ভিস্ত নসিব করিও আজকে আমার বাপ ও মায় এইখানে তোর বুজির কবর পরীর মতন মেয়ে বিয়ে দিয়েছিল কাজীদের বাড়ি বুনিয়াদি ঘর পেয়ে এত আদরের বুজির তাহারা ভালোবাসিত না মোটে হাতেতে যদিও না মারিত তারে শত যে মারিত ঠোঁটে খবরের পর খবর পাঠাত দাদু যেন কাল এসে দুদিনের তরে নিয়ে যায় মোরে বাপের বাড়ির দেশে শ্বশুর তাহার কসাই চামার চাহে কি ছাড়িয়া দিতে অনেক কহিয়া সেবার তাহারে আনিলাম এক শীতে সেই সোনা মুখ মলিন হয়েছে ফুটে না সেথায় হাসি কালো দুটি চোখে রহিয়া রহিয়া অশ্রু উঠেছে ভাসি বাপের মায়ের কবরে বসিয়া কাঁদিয়া কাটাত দিন কে জানিত হাই তাহার পরাণে বাজিবে মরণ বিল কি জানি পচানো জোরেতে ধরিল আর উঠিল না ফিরে এইখানে তারে কবর দিয়াছি দেখে যাও দাদু ধীরে ব্যথা তোর সেই হতভাগিনেরে বাসে নাই কেহ ভালো কবরে তাহার জড়ায় রয়েছে বুনো ঘাসগুলি কালো বনের ঘুঘুরা উহু উহু করি কেঁদে মরে রাত দিন
পাতায় পাতায় কেঁপে উঠে যেন কারি বেদনার বিন, হাত জোর করে দোয়া মাং দাদু আয় খোদা দয়াময়, আমার বুঝির তোরেতে যেন গো ভেস্ত নসিব হয়। হেথায় ঘুমাই তোর ছোট ফুপু সাত বছরের মেয়ে, রংধনু বুঝি নেমে এসেছিল ভেস্তের দারবে, ছোট বয়সে মায়ের হারাই কি জানি ভাবি তো সদা, অতটুকু বুকে লুকাইয়াছিল কে জানিত কত ব্যথা, ফুলের মতন মুখখানি তার দেখিতাম জবে চে, তোমার দাদির ছবিখানি মোর হৃদয়ে উঠিতছে, বুকেতে তাহারে জড়াই ধরিয়া কেঁদে হইতাম সারা, রঙিন সাঝেরে ধুয়ে মুছে দিত মোদের চোখের ধারা। একদিন গেনু গজনার হাটে তাহারে রাখিয়া ঘরে, ফিরে এসে দেখি সোনার প্রতিমা লুটাই পথের পরে, সেই সোনা মুখ গোলগাল হাত সকলি তেমনি আছে, কি জানি সাপের দংশন পেয়ে মা আমার চলে গেছে, আপন হস্তে সোনার প্রতিমা কবরে দিলাম গাড়ি, দাদু ধর ধর বুক ফেটে যায় আর বুঝি নাহি পারি, এইখানে এই কবরের পাশে আরো কাছে আয় দাদু, কথা কস না কো জাগিয়া উঠিবে ঘুম ভোলা মোর জাদু, আস্তে আস্তে ঘুরে দেখো দেখি কঠিন মাটির তলে, দিন দুনিয়ার ভেস্ত আমার ঘুমাই কিসের ছলে, ওই দূর বনে সন্ধ্যা নামিয়ে ঘন আবিরের রাগে, অমনি করিয়া লুটাইয়া পড়িতে বড় সাধ আজ জাগে, মসজিদ হতে আজান হাকছে বড় শুকুরুন সুরে, মোর জীবনের রোজ কিয়ামত ভাবিতেছি কত দূরে, জোর হাত দাদু মোনাজাত কর আয় খোদা রহমান, ভেস্ত নসিব করিও সকল মৃত্যু ব্যথিত প্রাণ। ধন্যবাদ।